প্রথমে একটি নাশপাতি নেবেন, তার উপরে জরুরত করে জল ঢেলে দিয়ে সেটিকে খসর মসর করে ধুয়ে তার খোসাগুলো কেটে ফেলে দিন। এবার এটির মাঝখানে কেটে নিয়ে সেটিকে গুচু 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 করে কেটে নিতে হবে। এবার একটি পাত্রে 700 গ্রাম জল নিয়ে তার উপরে নাশপাতিগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিন। এবার ভিজিয়ে রাখা টিয়ার দিয়ে সেটি ঢাকনাটি লাগিয়ে আবারও সিদ্ধ করে নিন। এবার 1 চামচ চিনি আর 1 প্যাকেট জেলি পাউডার ঢেলে দিয়ে সেটিকে খলবল করে ঘুটানাটা দিয়ে সেটিকে নামিয়ে নিন। এবার এগুলিকে কতগুলো গ্লাসের মাঝে ঢেলে নিয়ে সেগুলিকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এর উপরে মধুর সস ঢেলে দিন। দেখুন কত সুন্দর আর একদম নেতা নেতার জেলিটি তৈরি হয়ে গেল। এটি একবার খেয়ে দেখুন, এটি মুখে দেওয়ার সাথে সাথে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য থ্যাংক ইউ।